মুরগির ভুনা, মুরগির ঝুরা এইসব খাইতে খাইতে হঠাৎ একদিন মনে হইল একটু ঝাল করে আলু দিয়া মুরগির রসা বানায় খাই। তাই প্রথমে সরিষার তেল ঢেললা সেটাতে মেথি ফোড়ন দেওয়া হয়েছে। মেথি ফোড়ন দিলে আসলে ঘ্রাণটা একটু সুন্দর আসে। মেথি ফোড়নের পর দিয়ে দিলাম আস্ত মশলাগুলা, তারপর দিলাম পেঁয়াজ, একটু একটু ভাজা হইতে হইতে দিলাম আদা রসুন বাটা। যদি ঝাল ঝাল খাইতে হইলে ঝাল ঝাল খাওয়ার লেগে একটু যদি বাটা মরিচ না দিই তাহলে টেস্ট আবার ভালো আসে না। তাই টেস্ট ভালো করার জন্যে দিলাম বাটা মরিচ আর দিলাম মরিচের গুঁড়া, লগে দিলাম একটু হলুদের গুঁড়া আর একটু লবণ। একটু কষাই নিলাম, নিয়ে দিয়ে দিলাম মুরগির ছোটো ছোটো করে কাটা মাংসগুলো। এখন এগুলোর উল্টাইয়া পাল্টাইয়া নাইরা সাইরা ভালো মতো কষাইতে হবে। যখন নাড়তেছি চাড়তেছি দেখেন কি সুন্দর করে সব মিশা যাইতেছে। এখন মনে হইলো আর একটু মরিচের গুঁড়া দেওয়া দরকার, তো জাল হইতো না, বেশি জাল করন লাগবো। এবার নাইরা সাইরা দিলাম ঢাইকে, আস্তে আস্তে কষতেছে। এবার দেখুন কতলা পানি সাইরা দিচ্ছে, এই পানিতে এটা কষা হইব। এইবার এটা আবার নাইরা সাইরা দিয়ে দিমু আলুগুলা মিশাইয়া দিলাম হচ্ছে একটু জিরা গুঁড়া দিলে পরে তখন টেস্টটা ভালো আসে। এইবার দিমু রসা মানে অনেকটা পানি দিলে দেখা যাবে সেই সুন্দর টক পকাইয়া মুরগির মাংসটা হয়ে যাবে। কি টেস্ট!